আজ স্বাধীনতা দিবসের ঠিক দুপুরবেলায় মালবাজার থেকে নাগরাকাটাগামী ৩১ জাতীয় সড়কের ধারে চাপড়ামারি জঙ্গলে দেখা মেল দুর্লভ দাঁতাল হাতির। শুধু দাঁতাল হাতিটি নয়, এর সঙ্গে আছে আরও বেশ কয়েকটি হাতি। দাঁতাল হাতিটিকে বাইরের দিকে ঘোরাফেরা করতে দেখা গেলেও বাকিগুলি জঙ্গলের ভেতরেই রয়ে গেছে। উৎসুক পথচলতি জনতা ভিড় করে দেখছে। শুনে না যাক। এখানে তো ভিড় কেন? এখানে ভিড় তার কারণ হচ্ছে এখানে নাকাগাড়া ফরেস্টের পাশে হাতি বেরিয়েছে, 2-4টে হাতি বেরিয়েছে, যার জন্য এখানে অনেক ভিড় হয়েছে, যানবাহন দাঁড়িয়েছে, তার কারণেই বেশি। হাতিটি কি দেখা গেছে? হ্যাঁ, অবশ্যই দেখা যাচ্ছে। সব লোকজন দাঁড়িয়ে দেখছে আর কি হাতিগুলো। কটা হাতি আছে এখানে? বর্তমানে দেখা যাচ্ছে 2টো হাতি দেখা যাচ্ছে, পিছনে হয়তো বা আছে বা নেই বলা যাচ্ছে না, কিন্তু 2টো হাতি দেখা যাচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্ট কি এসছে? না, এখনো ফরেস্ট ডিপার্টমেন্ট কেউ আসেনি। আপনার নাম? আশিস রায়। নতুন নতুন অ্যাডভেঞ্চারমূলক ভিডিও পেতে প্লিজ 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 আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন।